আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইফতারি স্পেশাল এবং গরমে আরামদায়ক একটি ড্রিঙ্কস যার নাম হলো চকলেট ব্যানানা জুস। ড্রিঙ্কসটা রেডি করার জন্য প্রথমে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম 3টা পাকা কলা। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কোকো পাউডার, এর সাথে দিচ্ছি 2 চা চামচ চিনি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি বিট লবণ। বিট লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চকলেট আইসক্রিম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের জাল করা ঠান্ডা দুধ। সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই বাস তৈরি হয়ে গেল দারুণ মজার চকলেট ব্যানানা জুস। জুসের মধ্যে 2টা বরফের টুকরো ও একটু সাজিয়ে নিয়ে পরিবেশন করে দিলাম আমাদের আজকের রেসিপি চকলেট ব্যানানা জুস। যারা কলা খেতে একদমই পছন্দ করেন না বা কলার ফ্লেভারটা একদমই ভালো লাগে না, তারা কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারেন। এতে করে আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ কোকো পাউডারটা দেওয়ার ফলে জুসটাতে চকলেটের ফ্লেভার চলে আসে। আর এই জুসটা কিন্তু ছোট থেকে বড় সবাইকেই তৈরি করে দিতে পারেন। খুবই হেলদি একটা জুস। আশা করি আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।